A S Mojumder Chiropractic শাইন মিয়া ওনার বাড়ি নবীনগর। উনি আজকে আসে আমার এখানে। ওনার এমআরআই রিপোর্ট মোতাবেক ওনারা বলেছেন যে ওনার হিপ জয়েন্ট খারাপ, লাম্বার খারাপ, লাম্বারের 4-5-3-2-3-4-4-5 লিভস। আসলে মূলত ওটা নয়, ওনার সমস্যা হলো হিপ জয়েন্টে। এমআরআই রিপোর্টগুলো সঠিকভাবে করা হয় নাই আমার ধারণা। অপরদিকে আমরা যখন আজকে হিপ জয়েন্টে কাজ করি, ওনার হিপ জয়েন্টে কাজ করে দেওয়ার পরে উনি অনেকটাই সুস্থ বোধ করতেছেন। কত পার্সেন্ট? 80% সুস্থ বোধ করতেছেন এই মুহূর্তে, আজকে প্রথম দিনে। এই কারণে আমরা প্রথম দিন চিকিৎসা দিয়ে ওনাকে 1 সপ্তাহ ছুটি দিয়ে দিতেছি। এখন যে আপনি যে এই যে গাড়ি ভাড়া দিয়ে এত কষ্ট করে কুমিল্লা আসলেন, খুশি তো? জি ইনশাআল্লাহ খুশি। তো সুতরাং যে যেখানেই চিকিৎসা করি আমরা, যে যেখানেই থাকি না কেন, যে যেখানেই অবস্থান করি, আমরা বুঝতে হবে যে আমার পায়ে ব্যথাটা কেন হচ্ছে, আমার পাটা আমি উপরে উঠাইতে পারতেছি না কেন, আগে দিতে পারতেছি না কেন, সরাইতে পারতেছি না কেন, হাঁটতে গেলে একটু ভারী হয়ে আসে কেন, ওজন হয়ে আসে কেন, তো পাটা শক্ত হয়ে যেতেছে কেন, এইসব বিষয়গুলো যদি আমরা হিপ জয়েন্টের উপরে একটু নজর দিই, তাহলে অপরদিকে ব্যথার ওষুধ প্যান্ডিসোলন এবং মিথাইল প্যান্ডিসোলন, এই দুটা ওষুধ হিপ জয়েন্ট নষ্ট করে। আপনারা বেশি খাবেন না। যারাই আমার ভিডিও দেখেন, আমরা বলবো যে আপনারা এই দুটা ওষুধ বেশি খাবেন না। 2 দিনের বেশি এই ওষুধ খাওয়ার কোনো নিয়ম নাই। তো অপরদিকে ওনাকে আমরা আজকে প্রথম দিন চিকিৎসা দিয়ে 7 দিনে ছুটি দিতে পারি। তো যাদের হিপ জয়েন্ট 1+, 2+, 3+ এই অবস্থায় আছে, তারা আমাদের কাছে আসলে আমরা খুব তাড়াতাড়ি অনেক ভালো ইমপ্রুভমেন্ট দিতে পারি, সুবিধা দিতে পারি। কিন্তু যারা 4+ করে আসেন, তখন সেই ক্ষেত্রে আমরা এখন আর রুগী নিতেছি না। 4+ রুগী আমরা নিব না, আমরা বন্ধ করে দিয়েছি এখন থেকে 3-4 মাস আগে থেকে। তো সুতরাং 4+ করে আসেন না, দয়া করে সবাই 1+, 2+। আপনার পা ভারী হয়ে যেতেছে কেন? হাঁটতে গেলে পা ভারী হয়ে যেতেছে, শোয়া থেকে উঠতে পা ভারী হয়ে যেতেছে, ঘুম থেকে উঠলে পা ভারী, সেটা থাকবে কেন? তাই খোদা হাফেজ। উনি একেবারে সুস্থ হয়ে গেলে আমরা আরেকটা ভিডিও দেবো। আসসালামু আলাইকুম।